তুই একজনের ঘরের পর আসি সারে তার সংসারে এরম হালকি কর দেওয়ার পরেও সংসারে অশান্তি লাগছে, তারপরে তোর মশির মতো গাড়িতে বসে রয়েছিস, তোর কি তুই কি যাবো হেন দিন রে? আমি তো ইচ্ছা করে আসিনি ভাই। ইচ্ছা করে আসি নাই, তোমাকে লিয়ে আইছে সাথে করি তাই না? ইচ্ছা করে আসি নাই তো কি করে চাচ্ছিস কত দেখি কি ক? আমাকে যে লিয়ে আইছে সে তুই আসলে আমি চলে যাবো। এ রে বাবা রে বাবা আল্লাহ দি কথা, আমাকে যে লিয়ে আইছে সে তুই আসলে পরে চলে যাবো। হে মইলে, হে শালা বেহুদি মইলে, তুই অন্য লোকের সংসারে আসিস আর তুই হলে সংসারের পরে আসিস আর তুই ঝামেলা করতে তোর লজ্জা করে না? হ্যাঁ তোমার, হ্যাঁ তুই কি যাবো না? তো গাছ ধরে বাড়ি করে দেবেন, ক কি করবো ক? আমি তো বললাম এই যে আমাকে যে লিয়ে আইছে সে তুই আসলে আমি চলে যাবো। বুঝেছি, সাইজ হবি না, দাও মরে যাও মে, ধর ধর ওরে ওরে দে মহিলা, খুব খারাপ খুব খারাপ। আমার লঙ্গের থানা দে, শালা হাতির মতো শাল ধরবি না, সংসার দেখবে জ্বালা করে শেষ করে দেবে। এদিকে হায় রে আল্লাহ, এমন জায়গায় আসলাম, ভক্ত ভাই লি আসলো আর আজকে তার বইয়ের বড় ভাইয়ের হাতে আমার ঘাড় ধাক্কা খাওয়া লাগে, বা তার বইয়ের হাতে আমার ঘাড় ধাক্কা খাওয়া লাগে। যাক আমি চলে যাব, আমি থাকবো না, এভাবে আর চাপ সৃষ্টিত কতদিন থাকা যায়, আমি চলে যাব। দয়াল আমার এই পদ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিগে সাইয়ারে, দয়াল আমার এই পদ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিগে সাইয়ারে, হরে একা মরে এই দুর্দেশে, ওরে বন্ধ পাঠাইলাকু উনসাহ ও শেরে, একা মরে এই দুর্দেশে, ওরে বন্ধ পাঠাইলাকু উনসাহ ও শেরে, তুমি রইলা বুকে পাশান দিয়া ওরে দয়াল, তুমি রইলা বুকে পাশান দিয়া, আমি সদাই থাকি পন্থের দিগে সাইয়ারে, দয়াল আমার এই পদ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিগে সাইয়ারে, হরে এই পদ দিয়া কত লোক ওরে বান্ধব যায়ার আসে ও ও বীর ও তোরে, এই পথ দিয়া কত লোক ওরে বান্ধব যায়ার আসে ও ও বীর ও তোরে, জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া ওরে, আমি জিজ্ঞাস করি তোমায় না দেখিয়া, আমি সদাই থাকি পন্থের দিগে সাইয়ারে,
দয়ালা মারে পদিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থের দিগে আইয়া রে। এই অদিনে এই নিবেদন ওরে বান্ধব দেখা দিয়া বা আসরে জি ইবন। এই অদিনের এই নিবেদন ওরে বান্ধব দেখা দিয়া বা আসরে জি ইবন। মরি যেন তোর যুগল শরণ পাইয়া ওরে বান্ধব মরি যেন তোর যুগল শরণ পাইয়া আমি সদাই থাকি পন্থের দিগে আইয়া রে। দয়ালা মারে পদিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থের দিগে আইয়া রে।